আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই মারিয়ামস মম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব করলা ভাজি রেসিপি। করলা ভাজির জন্য মূল উপকরণে চলে যাব। এখানে আমি করলা কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কাঁচামরিচ ফালি করে নিয়েছি। পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। রসুন কুচি নিয়েছি। চুলায় প্যান বসিয়ে চুলা অন করে দিয়েছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করা, রসুন কুচি দিয়ে দিলাম। এগুলো নেড়ে দিব। এর মধ্যে এখন অ্যাড করব করলা। করলা অ্যাড করা হয়ে গেছে। করলার মধ্যে দিয়ে এখন দিব স্বাদ মতো লবণ, 1 টেবিল চা চামচ হলুদ গুঁড়ো, 1/2 টেবিল চা চামচ জিরের গুঁড়ো, আমি ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ পর ফিরে আসছি। ঢাকনা খুলে দিলাম। করলাগুলো আবার নেড়ে দেব। হয়ে গেল খুব সহজে করলা ভাজি রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ঢাকনা দিয়ে পরিবেশনে চলে যাব। হয়ে গেল খুব সহজে করলা ভাজি রেসিপি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।